সালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের থেকে নতুন একটি ভিডিওতে। অ্যান্ড আজকে আমাদের সাথে আছে বাংলাদেশের জাতীয় ওয়্যারলেস মাইক্রোফোন K9। এটা অনেক দিন থেকে আমি ইউজ করছি, এখন রিভিউটা আপনাদের সাথে শেয়ার করা যাক তাইলে। এই মাইক্রোফোনটা টাইপ সি পোর্টের সাথে কম্প্যাটেবল, অর্থাৎ যেসব ফোনে আপনি টাইপ সি ইয়ারফোন ইউজ করতে পারবেন সেগুলোতে এই মাইক্রোফোনটা ইউজ করতে পারবেন। অনেক ফোনে কিন্তু টাইপ সি পোর্ট আছে আর টাইপ সি ইয়ারফোন সাপোর্ট করে না, তো সেই ক্ষেত্রে কিন্তু এই মাইক্রোফোনটা আপনার সাপোর্ট করবে না। তো অবশ্যই এই মাইক্রোফোন কেনার সময় ফোনে লাগায় আপনি কানেক্ট করে দেখে নেবেন যে সাপোর্ট করতেছে কিনা আপনার ফোনে। তো কানেক্ট করাটা একদমই সিম্পল, শুধু রিসিভারটা ঢুকাই দিবেন আপনার ফোনের টাইপ সি পোর্টে, দিয়ে মাইক্রোফোনের পাওয়ার বাটনটা চেপে অন করে দিবেন। ফোনের মাইক্রোফোন সাপোর্ট করলে গ্রিন লাইট জ্বলে থাকবে, নাইলে রেড আর গ্রিন লাইট জ্বলতে থাকবে, মানে এখনও ডিভাইস সার্চ করছে, সেই সাপোর্টের ডিভাইস পায়নি। ওয়্যারলেস ডিভাইসে কিন্তু ব্যাটারি ব্যাকআপটা খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। তো এটা থেকে আপনি 4-5 ঘন্টা অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, যেটা আপনার যে কোনো বড় ভিডিও হোক আর ব্লগ ভিডিও হোক আমার মনে হয় না কোনো সমস্যা হবে। তো K9-এ আবার রিসিভারে একটা টাইপ সি পোর্ট দেওয়া আছে, যেটা দিয়ে কিনা আপনারা ফোনকেও চার্জ দিতে পারবেন যদি আপনাদের ফোনে চার্জ কম থাকে। রেঞ্জের কথা বলতে গেলে কিন্তু বলতে হবে যে এটাতে রেঞ্জ অনেক বেশি ভালো। আপনি অ্যাডাপ্টার এক রুমে রেখে 2 রুম পার হয়ে চলে গেলে ওইটার অডিও কোয়ালিটি ড্রপ করে না, একটু ঘের করে দিয়ে আবার যখন আপনি স্থির হয়ে যাবেন অডিও কোয়ালিটিটাও স্থির হয়ে যাবে। আর বাইরে কিন্তু এটার রেঞ্জ যথেষ্ট থেকেও বেশি ভালো পাবেন বলে আমি মনে করি। তো এবার আপনাদেরকে এটার ইনডোর আর আউটডোরের সাউন্ড কোয়ালিটি আর রেঞ্জটা চেক করে দেখাবো যে কোনটার কী অবস্থা। ফার্স্টেই তাহলে ইনডোরের সাউন্ডটা দেখে নিন। সো গাইস, এখন আমরা K9 ওয়্যারলেস মাইক্রোফোনটার অডিও চেক করব ইনডোরে, এটা কতদূর পর্যন্ত আমাদেরকে রেঞ্জ দিতে পারে। তো আমি এখন এক রুম থেকে বের হয়ে আরেকটা রুমে চলে আসলাম এবং আমি পিছে সরতে আছি এবং আরও সরছি। এখন আমি প্রায় একটা রুম পার হয়ে আরেকটা রুমে চলে গেলাম, মানে আমি এখন যে রুমে ডিভাইস আছে তার থেকে 2 রুম পরে। এখন আমি আরেকটু দূরে সরতে সরতে 3 রুম পরে চলে আসলাম। তো দেখা যাক 3 রুম পরে আমার অডিওটার কী অবস্থা। ইনডোর অডিও তো দেখলেনি, যদিও পুরাটা তো দেখতে পাননি, কারণ ফোন নিয়ে অন্য রুমে গেলে আপনাদেরকে আর কেমনে দেখাবো নিজেকে, আর রেঞ্জটাই বা কেমনে বুঝাবো। তো রেঞ্জ তো ভালো আগেই বলেছিলাম, এখন কেমন ভালো আপনারা সেটা শুনলেনই। তো এবার আমরা আমাদের আউটডোর টেস্টিংটা আপনাদের সাথে শেয়ার করি। তো গাইস, এই যে আমার হাতে এখন আছে K9 মাইক্রোফোনটা, আমি এখন এটা সাউন্ড টেস্ট করে দেখাবো আর রেঞ্জ কেমন সেটা দেখাবো। এই যে আমি সামনে হাত নিয়ে আসলাম, দেখেন কোনো অডিও ফেরফের করছে না। আবার আমি যদি পিছে ঘুরে যাই তাহলে আমার বডির দ্বারা কানেকশনটা ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাও কিন্তু অডিও কোয়ালিটিটা ধরে রাখতে পারছে মাইক্রোফোনটা খুব ভালোভাবে। এখন আমি পিছে সরে দেখি কত দূর পর্যন্ত মাইক্রোফোনটা অডিও কোয়ালিটি ঠিক মতো ধরে রাখতে পারে। এই যে আমি পিছে সরছি এবং আরও পিছে সরতে আছি। আমাদের ছাদটা কিন্তু অনেক বড়, সো আপনাদেরকে আমি ভালো মতো রেঞ্জ টেস্ট করে দেখাতে পারবো। তো আমি একেবারে শেষ মাথায় লেগে যাওয়া পর্যন্ত হাঁটতে থাকবো। আমি একটু পিছে তাকিয়ে নিই, না হলে আমি আবার গ্রিল ভেঙে পড়ে যেতে পারি, তো ওই জন্য পিছে তাকাইলাম। এখন একবারে আমি এসে গ্রিলের সাথে ঠেকে গেলাম। এবার এখনো গ্রিন লাইট জ্বলে আছে মাইক্রোফোনটায়, তো আমার অডিও কোয়ালিটি এখন কেমন আমি বুঝতে পারছি না। তো আমি এখন যেয়ে চেক করব। আর এই ডিস্টেন্সটা হলো 50 মিটার। তো 50 মিটারে আমি আপনাদেরকে টেস্ট করে দেখালাম এটার রেঞ্জ কেমন। তো 50 মিটারের মধ্যে কেমন আর কি আপনারা ব্যাকআপ পাবেন এই মাইক্রোফোনের মাধ্যমে সেটা বোঝা যাবে এই ভিডিও থেকে। তো এই ছিল আমাদের ইনডোর আর আউটডোর সাউন্ড কোয়ালিটি চেক আপ। আউটডোরে ভাই রেঞ্জ খুবই ভালো, অনেক দূর পর্যন্ত রেকর্ড করতে পারবেন আপনি, আর অনেক দূর পর্যন্ত গেলেও আপনার রেকর্ডের সাউন্ড ড্রপ করবে না বা এই কি বলে আপনার রেঞ্জটা কেটে যাবে না। এটার আবার ডাবল মাইক্রোফোন এডিশনও পাওয়া যায়, যেখানে আপনারা 2টা মাইক্রোফোন পেয়ে যাবেন। আপনার ভিডিওতে যদি 2জন একসাথে কথা বলা লাগে তাইলে ডাবল মাইক্রোফোন এডিশনটাও একটা ভালো চয়েস, যেটা আর 500 টাকা বাড়ায় 1400-এর মধ্যেই পেয়ে যাবেন। সিঙ্গেল মাইক্রোফোন এডিশনটা 900-এর আশেপাশে পেয়ে যাবেন দাঁড়াচ্ছে। দোকানেও কিন্তু এরকম দামই, কিন্তু দোকানে যদি আপনারা যে দাম জিজ্ঞেস করেন তাহলে গলা কাটা দাম চাবে, সেটা আপনাকে বার্গেনিং করে কমায় নিতে হবে। তো এবার এর কিছু খারাপ সাইডের কথা বলি, যেটা আমাদের প্রবলেম বলে মনে হয়েছে। ফার্স্ট অফ অল, অডিও কোয়ালিটিটা আপ টু দ্য মার্ক না। এর থেকে ফোনের সাউন্ড কোয়ালিটি বেটার ক্যাপচার করা যায়, কিন্তু দামের দিকেও দেখতে হবে। 1000 টাকায় আপনারা ওয়্যারলেস মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন, আর কত কী বা আশা করেন এটা থেকে, তাই না? তো আমার মতে যারা শুধু সাউন্ড ক্যাপচার করতে চান তারা যদি আপনার স্মার্টফোন ইউজ করতে পারেন আপনাদের, তাহলে ভালোই হবে, কিছু টাকাও সেভ হবে, এই মাইক্রোফোনটা আপনাদের কিনা লাগবে না। সো গাইজ, এই ছিল আমাদের আজকের রিভিউ K9 ওয়্যারলেস মাইক্রোফোনের। আশা করছি ভিডিওটা আপনাদের ঠিকভাবে সব তথ্য দিতে পেরেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করে ফেলবেন, আমি নিজেই রিপ্লাই করব। আর পারচেস লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম, দেখে নিন। আর এরকম ভিডিও পরবর্তীতে আরও চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।